আসসালামু আলাইকুম। আজকে খুবই সহজে হেলদি একটি ক্র্যাকার্স বানিয়ে দেখাবো আপনাদেরকে। আর এটা আপনারা স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। খেতে খুবই মজার, খুবই ক্রিস্পি, দেখে বুঝতে পারছেন কী পরিমাণ ক্রিস্পি হয়েছে। তো খুবই কম সময়ে বানানো যায়। আমি এখানে নিয়েছি চিয়া সিডস, এরপর আমি এখানে সূর্যমুখীর বীজ নিয়েছি, কুমড়ো বীজ নিয়েছি। এখন আমি উষ্ণ গরম পানি দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। এরপর 1 ঘন্টা পর আমি বেকিং ট্রে নিয়ে নিয়েছি, আমি ওভেনে বেক করব। বেকিং ট্রের উপরে আমি বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। এরপর 1 ঘন্টা পর আমি এই বীজগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো ছড়িয়ে দিচ্ছি চারপাশে। আমি এটা 20 মিনিটের মতো বেক করে নিব। আমার 20 মিনিটের মতো সময় লেগেছিল, আপনাদের একটু বেশি বা কম লাগতে পারে। যতক্ষণ পর্যন্ত ক্রিস্পি হবে না ততক্ষণ পর্যন্ত রাখতে হবে। এরপর বেকিং ট্রে থেকে আপনারা আপনাদের পছন্দ মতো এটা তুলে নেবেন। আর এটা খেতে খুবই মজার হয়, খুবই ক্রিস্পি হয়। অবশ্যই ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।